যারা নাক ডাকা নিয়ে চিন্তা করতেছেন, কিন্তু নাক ডাকা নিয়ে ভয় পাইতেছেন, তাদের কাছে একটা জিনিস বলতে পারি, আপনারা এই দেখতেছি বিউটিফুলি এই যে লাইফস্টাইল চেঞ্জ করার জন্য যে জিনিসগুলো, হাঁটা একটা ইম্পর্টেন্ট জিনিস, ব্যায়াম একটা ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু আমরা বলি যারা অনেক দিন নাকে ড্রপ দিয়ে অভ্যস্ত হয়ে গেছেন, নাকে ড্রপ ছাড়া নাক খুলে না, এটা আমরা বলি রাইনাইটিস মেডিকোমেন্টোসা, তাদের জন্য খুব সুখবর। কিন্তু আপনি ঘুমার আগে আইদার জগিং করেন 20 মিনিট মিনিমাম যদি করেন, আর এটা যদি 30 মিনিট হয় সোনায় সোহাগা, আরাম করে ঘুমাবেন, নাকে ড্রপ দেওয়ার কোনো প্রয়োজন নাই, হাঁটবেন। তো হাঁটা আরেকটা জিনিস সুবিধা হলো, যাদের ডায়াবেটিস তারা যখন এই খাওয়ার পর একটা চিকিৎসা আছে, বেশি হাঁটার দরকার নাই, খাওয়ার পরে যদি 30 মিনিট 3 বেলায় হাঁটেন, আপনার ডায়াবেটিসও কন্ট্রোল হয়ে গেল। ডায়াবেটিস যাদের কন্ট্রোল হয়ে গেল, তারা হার্টের অসুখ, রাত্রেই কিন্তু সব হার্ট অ্যাটাক করে। তাহলে আপনি দেখেন একটু সিম্পল হাঁটা, 3 বেলা 20 মিনিট করে হাঁটলে 30-60 মিনিট, তাহলে ডায়াবেটিস কন্ট্রোল হইতেছে, হার্টের অসুখ কন্ট্রোল হইতেছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার বুঝি যে ফিটনেস, সকালে যদি ঘুম থেকে ওইটা হাঁটেন, তারপরে হাঁটতে হাঁটতে অনেকেই বলে যে এই হাঁটা তো একদম বাচ্চাদের কাজ, অ্যাকচুয়ালি তো আমরা দৌড়াইতে পারি। এবং যারা আগে হাঁটতেই পারো না, তারা ঘন্টার পর ঘন্টা দৌড়াইতেছে, ইয়োগা করতেছে, এটা দেখে আমি তো নিজেই, এখন আমরা মিন করতে চাই, আলো বয়স তো কোনো ফ্যাক্টর নাই, এইজ ইজ অনলি এ নাম্বার। আপনি যে মনে করেন আপনার 60, 70, 80 হয়ে গেছে, নো, আপনি যত নিরোগ থাকবেন ততই বেশি বাঁচবেন। তো বেশি হাঁটেন, বেশি দিন বাঁচেন, ডায়াবেটিস কন্ট্রোল করেন, প্রেসার কন্ট্রোল করেন। স্যার আরেকটা বিষয় আমার কাছে মনে হয় আপনাকে জিজ্ঞেস করেই বসি, সেটা হলো যে এই যে নাক ডাকাটা আসলে কাদের হয়, কেন হয়, এবং এটার ভয়াবহ কেন? অ্যাকচুয়ালি এই নাক ডাকা হলো স্পেশালি বাচ্চাদের হয়, টনসিলার এডিনয়েডটা বড় হইলে। আর যদি নাকের জন্মগতভাবে সে যদি ধরেন দেখবেন হলো ওই পেশেন্টে কিছু সিনড্রোমিক বেবি আছে, সিনড্রোমিক বেবিগুলো নাক ডাকে। আর অ্যাডাল্ট কেসগুলো হলো যখনই সে মোটায় যাবে, শুকে পড়ে যাবে, খাওয়াগুলো অপরিমিত হবে, মুভমেন্ট করবে না, তাদের নাক ডাকবে। দেখবেন ওই যে তাদের শার্টের কলার চেঞ্জ হইতেছে, 16.5 থেকে 17 হলো, ওই নাক ডাকবে। জিব্বাটা দেখবেন মোটা হয়ে গেছে, দেখবেন এটা তার চিন, ওইখানে আর কোনো স্পেস নাই, একটা হয়ে গেছে গলা আর চিন, তাদের নাক ডাকবে। আর কিছু ডিজিজ তো আছেই, নাকের পার্টিশন বাঁকা, নাকে যাদের অ্যালার্জিক রাইনাইটিস, নাকে পলিপ, ধরো নাকের পিছনে গ্ল্যান্ড যদি বড় হয়ে যায়, এগুলোতে আমার নাক ডাকবে। আবার যদি যাদের জিব্বা হঠাৎ করে অনেকে জন্মগতভাবে অনেক বড় থাকে, জিব্বার পিছনে যদি চর্বি জমে যায়, নাক ডাকবে। তারপরে ইপিগ্লোটিস যদি অনেকের, বা আলাজিব্বা যাদের বেশি লম্বা থাকে, তাদের নাক ডাকবে। চলো ওই জিনিসগুলোর জন্য আসলে ওখানে চর্বি জমে যায় গলার পিছন দিকে। যাদের পেট মোটা, কিছু নাই, ওদের নাক ডাকবে, কারণ পেটে তো বেশ কিছু ওই স্টমাক, স্প্লিন, লিভার আছে, ওইগুলো কি ডায়াফ্রামকে ধাক্কা দেয় রাত্রে যখন এইভাবে ঘুমায়। আর যারা এইভাবে ঘুমায় তাদের নাক ডাকবে। তাহলে একটু ডান কাতে ঘুমানো একটা সুন্নত, আবার এই আপনার নাক ডাকাও কম থাকবে। তাহলে কনফার্ম হইতে হবে যে নাকে গলায় কোনো অসুখ নাই। এবং স্যার এখন একটা তো যেটা বললেন যে আপনি নাক ডাকার জন্য একটা উত্তম পথ হচ্ছে যে আপনি রেগুলার এক্সারসাইজ করলে ওজনটা নিয়ন্ত্রণে থাকলে নাক ডাকা থাকবে না। আর যদি কারো এরকম এত কিছুর পরেও তার নাক ডাকা থেকেই যায়, সেই ক্ষেত্রে কোন চিকিৎসকের কাছে যাওয়া উচিত? এখন আসলে এই অফকোর্স এটা তো এখন এই যে স্লিপ মেডিসিন যেটা বলে, একটা মেডিসিন আমাদের দেশে যদিও এটা তৈরি হয় নাই, তারপরে স্লিপ প্যাথোলজিস্ট বলে তৈরি হয় নাই, তারপরে যারা স্লিপ ল্যাব আছে, যে কিছু যেখানে টেস্ট হয়, সিপ্যাপ হয়, ওখানে স্লিপ স্টাডি হয়, পলিসোনোগ্রাম হয়, অবশ্যই ইএনটি স্পেশালিস্ট, স্পেশালি রাইনোলজিস্ট, স্পেশালি স্পিচ প্যাথোলজিস্ট, স্পিচ থেরাপিস্ট, ওদের কাছে যেতে পারে। এবং ইয়েস, পালমোলজিস্ট আবার লাগ করবে, পালমোলজিস্টের কাছেও যেতে হবে, লাং ফিজিশিয়ানের কাছে যেতে হবে, দে ক্যান গিভ ইউ দ্য আইডিয়া। থ্যাংক ইউ স্যার। আমরা অনেকগুলো তথ্য পেলাম স্যার। একটা তথ্য আমি জিজ্ঞেস করেই বসি, তার আগে একটু আপনার কাছে জানতে চাই যে হেলথ ক্লাবের আপনি অনেকগুলো কাজ দেখলেন, আপনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাক কান এবং হেড নেক সার্জারি বিভাগের সাবেক চেয়ারম্যান, এবং শুধু তাই না, আপনি বাংলাদেশে এই নাক কান গলা রিলেটেড যে সোসাইটি আছে সেটারও আপনি প্রেসিডেন্ট, এবং সার্কেরও সোসাইটি যেটি আছে নাক কান গলা রিলেটেড সেটারও আপনি প্রেসিডেন্ট। আমাদের হেলথ ক্লাবের কার্যক্রমগুলো দেখে আপনার কেমন লাগছে? রিয়েলি অ্যামেজিং। আমার আসলে এই বলবো, আমার গলা বলবো কিনা, নজরুলের একটা কবিতা মনে পড়তেছে। হ্যাঁ জি বলেন স্যার। আমি বহু বৃদ্ধকে দেখেছি, যাদের বৃদ্ধের যৌনাবরণের নিচে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন,
আবার বউ যৌবনকে দেখে দিই, যাদের যৌবনের ঊর্ধ্বের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। আমি ডাক্তার সাকলাইনকে আজকে দেখার পর আমার মনে হয়েছে আপনারা চিরতরুণ। আমিও খুব রিয়েলি অ্যামেজড। আমি নিজেও মনে করতেছি আমার যোগা করা উচিত, আমরা ভালো হয়ে যাব। থ্যাংক ইউ সো মাচ স্যার। এবং আমি একটু রানা ভাইকে বলবো যে ক্যামেরাটা একটু আমার দিকে যদি ধরেন। আসলে হেলথ ক্লাবে যারা সদস্য ছিলেন, আমার একজন শিক্ষক যার কাছ থেকে আমরা বিদ্যা পেয়েছি, যার কাছ থেকে আমরা গাইডলাইন পেয়ে থাকি, আজকে অধ্যাপক ডাক্তার কামরুল হাসান তরফদার, ওনাকে এক নামে অনেকেই চেনেন। হেলথ ক্লাবের একজন খুব বড় ভক্ত তিনি আমাদেরকে সবসময় প্রশংসা করেন যে সাকলাইন এই কাজগুলো মানুষকে ভালো রাখবে। অনেকের নাক ডাকে, ফিটনেসের জন্য কিন্তু এই নাক ডাকা খুব বড় একটা জিনিস, যে এটা একটা বড় অন্তরায়। আমরা চাই যে যারা ফিটনেস ক্লাব, আমাদের হেলথ ক্লাবে যারা সদস্য, তাদের নাক ডাকবেন। আর নাক ডাকা প্রতিরোধ করবার জন্য আপনাকে অবশ্যই দৌড়াতে হবে। কথা একটাই, জীবন হবে দৌড়ময়। এবং আপনি যখন রেগুলার এক্সারসাইজ করবেন, ওজনটা যখন কমে আসবে, স্যার যেমনটি বলেছেন, এই নাক ডাকার প্রবলেমটি আপনার একেবারেই থাকবে না। তারপরে যদি থেকে যায়, স্যার তো আছেনই, বাংলাদেশে অনেক নাক কান গলা বিশেষজ্ঞ আছে, স্যার অলরেডি গাইডলাইন দিয়েছেন কার কাছে যেতে হবে। সবচেয়ে বেশি প্রয়োজন, আগামী দিনে যদি আপনার নাক ডাকার ক্যান্ডিডেট আপনি না হন, সেজন্য আপনাকে এখন থেকে হাঁটতে হবে, বন্ধুত্ব করতে হবে সকালবেলা যারা একসাথে হাঁটেন তাদের সাথে। ব্যায়াম বন্ধুই আমরা বলি প্রকৃত বন্ধু।